ধুবলাগড়ি টেন্টের ঠিক পাশেই আছে সমুদ্র। তবে ওখান থেকে সমুদ্রের দিকে তাকালে আগে চোখে পড়ে না ঢেউ, চোখে পড়ে একটা জঙ্গল, ঘন, নীরব। এমন নীরব যেখানে বাতাসও কথা বলার আগে ভাবতে বসে। এই জঙ্গলটা যেন একটা প্রাচীর, সভ্যতার আর সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক অদৃশ্য সীমারেখা। ওপাশে খোলা জল আর এপাশে ছায়া আর অজানা শব্দের রাজত্ব। পায়ের নিচে শুকনো পাতা ভাঙে, শব্দটা খুব ছোট, তবে এই নীরবতায় সেটা অনেক বড়। গাছের ফাঁক দিয়ে আলো নামে, সরাসরি নয়, ভেঙে ভেঙে, ঠিক যেন অনুভূতি নিয়ে। এখানে রাস্তা নেই, আছে শুধু এগিয়ে যাওয়া। প্রতিটা ধাপে মনে হয় এই পথটা কাউকে তাড়া দেয় না, কিন্তু কাউকে অপেক্ষাও করায় না। জঙ্গলের ভেতর সময়ের গতি বদলে যায়, ঘড়ি থেমে যায়, শুধু নিঃশ্বাসের শব্দটা রয়ে যায়, ধীরে, আরও ধীরে। হঠাৎ ভেসে আসে শব্দ, প্রথমে বোঝা যায় না সেটা কি, বাতাস, পাতা, নাকি কোনো বড় কিছু। তারপর ধীরে ধীরে পরিষ্কার হয়, ওটা ঢেউ। সামনে আর কিছু দাঁড়িয়ে নেই, কোনো গাছ নয়, কোনো দেওয়াল নয়, শুধু সমুদ্র। ঢেউ এসে পড়ে বালির উপর, কোনো প্রশ্ন ছাড়াই, কোনো গল্প ছাড়াই। জঙ্গল পেরোনোর পর সমুদ্র আর শুধু দৃশ্য নয়, এটা মুক্তি। ধুবলাগড়ি সমুদ্র সৈকতে ঝিনুক কোড়ানো শুধু কাজ নয়, এটা সমুদ্রের সঙ্গে নীরব এক চুক্তি, যেখানে ঢেউ দেয় অনুমতি আর মানুষ কুড়িয়ে নেয় স্মৃতি। এখানে এসে বোঝা যায় এই যাত্রাটা গন্তব্যের জন্য ছিল না, এই যাত্রাটা ছিল দুটো আলাদা জগতের মাঝখানের। ধুবলাগড়ি টেন্ট আর সমুদ্রের মাঝখানে যে জংলি পথটা, সেটাও একটা গল্প। শান্ত, নিরিবিলি একটা সমুদ্র তট, যেখানে পৌঁছেই শব্দ থেমে যায়। এটাই
ধুবলাগড়ি সমুদ্র সৈকত। এখানে ঢেউ চেঁচায় না, ঢেউ কথা বলে ধীরে, খুব ধীরে। ধুবলাগড়ি সমুদ্র সৈকতে ভাড়া করা গাড়ি শুধু চলার জন্য নয়, এটা বালির ওপর স্বাধীনতার স্বাদ, যেখানে প্রতিটা মোড় মানে একটু বেশি আনন্দ। বালির ওপর পা পড়লে মনে হয় কেউ অপেক্ষা করছিল অনেক দিন ধরে। এখানে ভিড় নেই, হট্টগোল নেই, শুধু খোলা আকাশ আর সামনে বিস্তৃত জল। এখানে বেড়ানোর লোক অল্প, স্নানের লোকও অল্পই, তাই সমুদ্রটা যেন নিজের মতো করে থাকতে পারে। সমুদ্র এখানে দৃশ্য নয়, সমুদ্র এখানে অনুভূতি। বাতাসটা ভারী নয়, তবু গভীর, শ্বাস নিলে বোঝা যায়। সূর্যের আলোয় বালির ওপর আঁকা হচ্ছে সূর্য, প্রতিটা রেখায় জ্বলে ওঠে দিনের নীরব গল্প। সময় থেমে দেখে সেই শিল্প। এই সৈকতে সময় তাড়া দেয় না, সময় নিজেই থেমে থাকতে চায়। সূর্য ওঠে ধীরে, আলো নামে নরমভাবে, কোনো তাড়াহুড়ো নেই। এখানে ক্যামেরা তুললে ফ্রেম নিজেই তৈরি হয়, কিছু জোর করতে হয় না। বালির রং বদলায়, জলের রং বদলায়, মনের রঙও বদলায়। এই সৈকত দেখানোর জন্য না, এই সৈকত বসে থাকার জন্য, সময় কাটানোর জন্য। সূর্য জঙ্গলের পেছনে অস্ত যাবার আগেই আমরা রওনা দিলাম টেন্টের দিকে। আলো তখনও পুরো হারায়নি, গাছের ফাঁক দিয়ে শেষ রোদ এসে পড়ছিল। জঙ্গল ধীরে ধীরে গাঢ় হচ্ছিল, পায়ের শব্দ আরও স্পষ্ট লাগছিল। হাওয়ায় সন্ধ্যার ঠান্ডা নামছিল, পেছনে সমুদ্র চুপচাপ হয়ে আসছিল। সামনে টেন্টের দিকটা অপেক্ষা করছিল। দিন শেষ হচ্ছিল, যাত্রা নয়। রাতটা শুরু হওয়ার আগে একটু চায়ের নেশা টানে। ধুবলাগড়ি সমুদ্র সৈকত, যেখানে এসে মনে হয় অল্পই ভালো। যদি আপনি এমন জায়গা খুঁজে থাকেন যেখানে ভিড় নেই, যেখানে নীরবতা আছে, যেখানে সমুদ্র আপনাকে ডাকবে না কিন্তু ধরে রাখবে, তাহলে ধুবলাগড়ি আপনার জন্য। এই জঙ্গলের পথ ধরে ফিরে যাওয়া মানে শুধু ফেরা নয়, দিনের সব শব্দ পেছনে ফেলে আসা। পাতার ফাঁক দিয়ে আলো বিদায় জানাচ্ছিল, নীরবতা আরও ঘন হয়ে উঠছিল, যেন জঙ্গলটাই শেষবার বলে দিল, যাত্রা শেষ, কিন্তু অনুভব রয়ে গেল।